ঘুমাতে যাওয়ার আগে যদি আপনি এই দোয়াটি 3 বার পড়েন তাহলে এর ফজিলত শুনে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। যে ব্যক্তি ডান দিকে কাত হয়ে 3 বার সূরা আল ইখলাস পাঠ করে, এরপর বাম দিকে কাত হয়ে 3 বার সূরা আল ইখলাস পাঠ করে এবং সবশেষে আকাশের দিকে তাকিয়ে 3 বার সূরা আল ইখলাস পাঠ করে, তার জন্য 70,000 ফেরেশতা হেফাজতের জন্য নিয়োজিত হন। এছাড়া শরীরের পেশির ব্যথা, পিঠের ব্যথা এবং পায়ের ব্যথা দূর হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার হাদিস শুনে তা অন্যদের কাছে পৌঁছে দেয়, কিয়ামতের দিন তার জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। আর ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসলে হালাল বাণী ইউটিউব